ভিডিওর শেষে ও ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা অবশ্যই অ্যাড্রেসটা সংগ্রহ করে নেবেন। এবং এখানে হোলসেল এবং রিটেইলার দুটিই সেল করা হচ্ছে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হ্যালো ভিউয়ার্স, এটা হচ্ছে আরএফসি পাখা। এটার প্রাইসটা হচ্ছে 650 টাকা এবং এটা 1 ইয়ার পর্যন্ত আপনাদেরকে ওয়ারেন্টি দেওয়া হবে। এখানে এটা খুবই চিপেস্ট প্রাইসে সেল করা হচ্ছে। এটার প্রাইসটা হচ্ছে মাত্র 650 টাকা। এটির রিটেইলার প্রাইস, হোলসেল প্রাইস হচ্ছে 550 টাকা। এখানে আরএফসি ফ্যান এবং জনি ফ্যান এবং বিভিন্ন প্রকারের এই ভালো ফ্যান রয়েছে। আশা করি আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এখানে অসংখ্য পাখা কালেকশন রয়েছে, অসংখ্য ডিজাইনের কালেকশন রয়েছে। আপনাদেরকে এখন কিছু কিছু কালেকশন দেখানো হবে, বাকিগুলো আপনারা দেখে নিয়ে যাবেন। এখানে খুবই চিপেস্ট প্রাইসে পাখাগুলো সেল করা হচ্ছে। আপনাদেরকে জনি ফ্যানটি দেখানো হবে এখন। এটা হচ্ছে জনি ফ্যান, এটার প্রাইসটা হচ্ছে 750 টাকা। এটা হচ্ছে রিটেইলার প্রাইস অ্যান্ড হোলসেল প্রাইসটা হচ্ছে এই 600 টাকা। এখানে খুবই চিপেস্ট প্রাইসে সেল করা হচ্ছে। এখান থেকে নবপুরে মালামাল সেল করা হয় এবং বিভিন্ন প্রতিষ্ঠানে মালামাল কম দামে হোলসেল করা হচ্ছে। আপনারা যারা দোকান দিতে চান তাদের জন্য এটি খুবই হেল্পফুল হবে। এটি জনি ফ্যান অ্যান্ড এটার প্রাইসটা হচ্ছে 700 টাকার রিটেলার প্রাইস আর হোলসেল প্রাইস 650 টাকা। 600 টাকা, সরি গাইস, 600 টাকা হোলসেল প্রাইস। এটা তারটি খুবই ভালো, মানে পাখাটি খুবই ভালো মানে পাখা। এখানে ডিজিটাল পাখা রয়েছে। আপনাদেরকে পার্ট বাই পার্ট দেখানো হবে প্রত্যেকটি পাখা। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটি হচ্ছে মডেল TMS&T31 মডেলটা। এটা হচ্ছে ডিসি টেবিল ফ্যান। এটা আপনার চার্জে দিয়ে ইউজ করতে পারবেন। এটা 12 ইঞ্চি পাখাটা। এটা 2 স্পিড ওয়েস্টেড টেবিল ফ্যান, 4 পিস লাইট, স্ট্রং লাইট এবং ডিসি অপারেটার্স। এখানে সব কিছু দেওয়া আছে। 2 ইয়ার পর্যন্ত ওয়ারেন্টি পাবেন আপনারা। এটার প্রাইসটা হচ্ছে 1500 টাকা। এটা রিটেলার প্রাইস, হোলসেল প্রাইস হচ্ছে 1200 টাকা হোলসেল প্রাইস। এখানে কোনোটার প্রাইস ফিক্স না, আপনার এখানে অবশ্যই বার্গেনিং করার অপশন রয়েছে। আপনারা এখানে অবশ্যই বার্গেনিং করতে পারবেন। এবং আমাদের ভিডিওটি ভিউয়ার্স ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে দোকানের অ্যাড্রেস ও ফোন নাম্বার দেওয়া আছে। এখান থেকে আপনারা কন্ট্যাক্ট করে মালামাল নিয়ে যাবেন। দোকানের নামটি হচ্ছে A+ ইলেকট্রনিক্স, সুন্দরবন স্কোয়ার ইলেকট্রনিক মার্কেট, 3 নং গেটের। দোকান নং হচ্ছে 180/3, নবাবপুর, গুলিস্তান, ঢাকা। সাবস্ক্রাইব প্লিজ।